আজকে আমরা যে গিগাবাইটের যে 61 মাদারবোর্ডটি যে নো পাওয়ার বা রিস্টারের সমস্যা ছিল এটা আমরা 100-র মধ্যে 100% রিপেয়ার করছি। এই মাদারবোর্ডটি হচ্ছে রাজশাহীর। তো তার কাছে আমরা শুনে আসব। দাঁড়ান, আরে টুবা মোড় আছে আমার বাদলের দোকানে সাগর মুই আমরা তিনজনই আছি। প্রত্যেকটা বোর্ডে দেখাই, বুঝছেন, ভিডিও কলের মাধ্যমে দেখাই। কেননা সমস্যা নাই, গাড়ি আছে ভাই। এই যে আপনার এটা বোর্ড হয়, দেখেন হ্যাঁ এটা 61 হয়। হ্যাঁ হ্যাঁ এই যে এখন আমি চেক দিচ্ছি, বাট পাওয়ারটা লাগিয়ে দাও তো একটু, একটু এটা লাগিয়ে দাও তো, ক্লিপটা লাগিয়ে দাও। এই যে এখানকার আইসির কাজ করছি, বুঝছেন। হ্যাঁ, ক্লিপটা লাগিয়ে দাও, ওইটা লাগিয়ে দাও না, লাগিয়ে দাও। হ্যাঁ, বেটা, যে আমি চেক দেওয়াচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন বোর্ড দেখেন, এই যে দেখেন সুন্দর করে ডিসপ্লে দেখেন, এই যে সুন্দর করে ডিসপ্লের ইয়েটা লাগিয়ে দাও তো, ডিসপ্লের ইয়ে, দাঁড়ান ডিসপ্লের ইয়েটা লাগিয়ে দেওয়া নাই। এই যে ডিসপ্লের কেবলটা লাগিয়ে দেওয়া নাই, এই যে ডিসপ্লের কেবলটা লাগিয়ে দিই। এই যে দেখেন, এই যে দেখেন ডিসপ্লে, বুঝছেন। এই যে জি জি এই যে আপনার 2018 সালে যে মাদারবোর্ডটা পুড়ে ফেলাই দিয়েছেন, রাজশাহীর কোথায় কোথায় দেখাইছেন? রাজশাহীতে নিউ মার্কেটে রাজশাহী। নিউ মার্কেটে দেখাইছেন। এই যে দেখেন, জি এই ভিডিওগুলা আপনার স্ক্রিন রেকর্ডার হিসেবে থাকবে, বুঝছেন। আর আমাদের কাছে আজকে একটি মাদারবোর্ড পেয়েছি রাজশাহী থেকে। তো ভাই হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্ট। তো এই মাদারবোর্ডটি পাঠিয়ে দিয়েছে। এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে রিস্টার্ট বা আপনারা যেটাই বলেন নো পাওয়ার। কিছুক্ষণ কুলিং ফ্যান ঘুরে আবার বন্ধ হয়ে যায়। তারপর কোনো ধরনের পাওয়ার আসে না। তো ভিডিওর মাঝে অবশ্যই ভালোভাবে দেখবেন। তো আমাদের ল্যাবে প্রতিনিয়ত মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিচ্ছে। এছাড়া যারা নতুন মাদারবোর্ড নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা নতুন মাদারবোর্ডগুলো ক্রয় করতে পারবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আমরা যে একটি মাদারবোর্ড যেটা হচ্ছে রিস্টার সমস্যা। একবার কুলিং ফ্যান ঘুরলো আবার বন্ধ হয়ে গেল। তো এরকম আমাদের রিস্টার সমস্যা দিচ্ছে। আমরা যদি পুরো ভিডিওটি দেখাইতে যাই অনেকটাই সময় লাগবে। আর একবার কুলিং ফ্যান বলে আবার বন্ধ হয়ে আবার চালু হচ্ছে না এই সমস্যার জন্য। তো রাজশাহীতে উনি অনেক জনকে মাদারবোর্ডটা দেখাইছি, অনেক রিপেয়ার সেন্টারে বা মাদারবোর্ড দেখাইছে। শেষমেশ আমাদের যে ইউটিউব চ্যানেল থেকে আমাদের যে ভিডিও দেখে উনি আর কি আশা আশা করে আমাদের কাছে আর কি এই মাদারবোর্ডটি পাঠিয়ে দিয়েছে। তো বারবার রিস্টার্ট হচ্ছে এই মাদারবোর্ডটি। তো কিছুক্ষণ কুলিং ফ্যান ঘুরে আবার বন্ধ হয়ে যায়। তো আপনারা যেটাই বলেন এই সমস্যাটাকে অনেকেই বলেন যে নো পাওয়ার। তো নো পাওয়ারের সমস্যা যেটাই বলেন। তো আমরা বলি রিস্টার সমস্যা যেহেতু কুলিং ফ্যান ঘুরে। তো যাই হোক, পরিশেষে যারা আপনারা এই মাদারবোর্ডগুলো যারা রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই আপনারা রিপেয়ার করতে পারবেন এবং আমাদের ল্যাব থেকে আপনারা ভালো সার্ভিস নিতে পারবেন। যারা নতুন মাদারবোর্ড নিতে যাচ্ছেন অবশ্যই নতুন মাদারবোর্ডও আপনারা ক্রয় করতে পারবেন। তো এখন আমরা এই মাদারবোর্ডটি আমরা এখন রিপেয়ার করব। আসলে কি ধরনের সমস্যা? এই সমস্যাটি হয় ভিআরএম সেকশন থেকে, অবশ্যই এই ধরনের সমস্যা থেকে হয় র্যাম সেকশনের যে মুসপেক থেকে। মুসপেক যদি শর্ট হয়ে যায় সেই কারণে এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো আসলে র্যাম সেকশনে যে আমরা ভিআরএম সেকশনটা আমরা দেখব যে ভিআরএম সেকশন শর্ট আছে কিনা। তো ভিআরএম সেকশন যদি শর্ট হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে ভিআরএম সেকশনের কোনো ধরনের মুসপেক বা ক্যাপাসিটার পুড়ে গেছে। এই পুড়ে যাওয়ার পরে এই ধরনের সমস্যা। তো আজকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো আমি যে ভাইকে যার ভিডিও করতেছি সেই ভাইও যেন শেয়ার করে দেয়। আমরা প্রতিনিয়ত কাস্টমারের যে রিভিউগুলো দেব এবং প্রতিনিয়ত যারা মাদারবোর্ড নিচ্ছেন বা নিতে চাচ্ছেন বা রিপেয়ার করে দিতে চাচ্ছেন বা রিপেয়ারের কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবে আপনারা রিপেয়ারের কাজ করতে পারবেন এবং রিপেয়ার করতে পারবেন। তো আর একটা, হ্যাঁ, আপনারা যারা নতুন মাদারবোর্ড নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা নিতে পারেন। তো আমরা সবচেয়ে কম প্রাইজের মধ্যে নিচ্ছি এবং আমরা যে একটা দিক হচ্ছে
তো একটা দিকে আমি কথা বলি, তো আমি ভিআরএম সেকশনটা দেখতেছি কোনো ধরনের শর্ট হচ্ছে না। তার পরিশেষে আমি একটা অন্য আদার্স কথা বলি, যেহেতু কথাটা আমার মনে পড়লো সেই সূত্রে আমি কথাটা বলি। তো অনেকে দেখাচ্ছে যে অরিজিনাল মাদারবোর্ড। আরে ভাই, আপনি অরিজিনালে কি বুঝেন? আপনি তো মাদারবোর্ডের আইসি সম্পর্কে বুঝেন না। আইসি কি? একটা আইসি সেকশনের যে আইসিগুলো, তো কোনটাকে মুসপেক বলে, কোনটাকে আইসি বলে, যেটাকে সেটাই আপনি বলতে পারেন না। তাহলে আপনি অরিজিনালটা আপনি কিভাবে দেখান? একটা মাদারবোর্ডের আইসির উপর নির্ভর করে থাকে। আপনি কিভাবে বলতে পারেন যে এই মাদারবোর্ডটি অরিজিনাল, এই মাদারবোর্ডটি লোকাল? এইভাবে এটা আপনারা কিভাবে বলতে পারেন? তো এইখানে হচ্ছে অরিজিনালিটি নির্ভর করে থাকে আইসির মধ্যে, যে এই আইসিগুলো কোন ব্র্যান্ডের। তো যেমন ভিআরএম আইসি, যে কোনো আইসি, এই আইসিগুলো, তো এই আইসিগুলোরও সমস্যা হয়ে থাকে। তো এটা আপনাদেরকে বুঝতে হবে যে আপনারা আইসিটাকে বলেন না, এই আইসিটাকে ভিআরএম আইসি বলা হয়। তো আপনারা কিভাবে বলতে পারেন যে এই আইসিটার নামটাও জানতে পারেন না? তো তাহলে আপনারা কিভাবে বলতে পারবেন? আমি সেটা বলতেছি না। তো অবশ্যই, তো পরিশেষে এটাই কথা শেষ করে আমি পরিশেষে ট্রানজিস্টরগুলো দেখতেছি। ট্রানজিস্টরগুলোর মাপ ঠিক রকম দেখাচ্ছে। তো ঠিক রকম মাপ দেখার কারণে অবশ্য ট্রানজিস্টরগুলো শর্ট না। তাহলে বুঝতে হবে যে ট্রানজিস্টরগুলো শর্ট না। তাহলে আদার সাইড যে আমাদের যে ক্যাপাসিটার বা মুসপেকগুলো চেক দিতে হবে, কেননা মুসপেকগুলো শর্ট দেখাচ্ছে না। তাহলে আমাদের ক্যাপাসিটারগুলো আবার চেক দিতে হবে যে ক্যাপাসিটারগুলো শর্ট নাকি। তো আসলে আর আপনারা যারা তো এখন আমরা এই ক্যাপাসিটরগুলো দেখবো, যে ক্যাপাসিটরগুলো দেখতেছি একটু পুড়ে গেছে। তো এটা হচ্ছে 12 ভোল্টের ক্যাপাসিটর। 12 ভোল্ট শর্ট হলে কিন্তু কিছুক্ষণ, 12 ভোল্ট যেখানে মেন সেকশনটায় যদি শর্ট হয়ে থাকে, যে 12 ভোল্ট আপনার আপনাদের ল্যাপটপ বা ডেস্কটপের যে মাদারবোর্ডগুলো 12 ভোল্ট দিয়ে চলে, তো 12 ভোল্ট যেখানে শর্ট হয়ে থাকবে সেখানে কোনো ধরনের পাওয়ার আসবে না। তো সেই সূত্রে যে এখানে 12 ভোল্টের সেকশনে যদি 12 ভোল্ট যদি সাপ্লাই না হয়, তাহলে আপনারা পাওয়ারটা কোথা থেকে পাবেন? তো তার জন্য কিছুক্ষণ 5 সেকেন্ড বা 3 সেকেন্ডের মতো ঘুরে আবার বন্ধ হয়ে যায়। 3 সেকেন্ড বা 5 সেকেন্ডের মতো। এটাই বলতে হবে যে আপনাদের 12 ভোল্টের কোনো ধরনের মুসপেক বা ক্যাপাসিটর বা কোনো ধরনের রেজিস্টার বা ডায়োড এই ধরনের কাটা গেছে বা নষ্ট হয়ে গেছে। তো বা কোনো ধরনের 12 ভোল্টের যে আইসিগুলো, ড্রাইভার আইসি এবং যে ভিআরএম চিপস বা এই ধরনের আইসিগুলো আর কি সমস্যা হয়ে থাকে। তো আমরা প্রতিনিয়ত দেখে থাকি। তো আমরা যে 12 ভোল্টের আইসিটি আমরা খুবই ভালোভাবে সল্ডার ওয়াশ করব এবং প্রত্যেকটি আইসি আমরা ভালোভাবে পরিষ্কার করব। কেন? এটা হচ্ছে একটা কমন ব্যাপার। এটা হচ্ছে কমন আইসি, কেননা আইসিতে যদি কোনো ধরনের মরিচা পড়ে থাকে বা কোনো পিনে যদি মরিচা পড়ে থাকে, এটা হচ্ছে কমন ব্যাপার। তো এটা হচ্ছে কমন ব্যাপার। যারা এই কমন ব্যাপারটা যারা বুঝে না, তারা তারা অবশ্যই, আমরা যে মাদারবোর্ডটা যে আমরা পরিষ্কার করি, তো পরিষ্কার করে আমরা যে রিপেয়ার করি মাদারবোর্ড, আমরা পরিষ্কার করি, সেটাকে আপনারা বলেন যে না এটা এইরকম, এটা এইরকম, এই ধরনের কথাটা না। তো এখন যেটা হচ্ছে যে আমরা এর ক্যাপাসিটারগুলো খুলবো। তো দাদা মনে হয় যে ওর নাম্বারটাও দিয়ে দিছে, নাকি নাম্বারটাও মনে হয় দিছে। তো দেখতেছি। তো তো যার মাদারবোর্ড সেও দেখতে পারবে যে আমরা কিভাবে কাজগুলো করতেছি। তো আমরা যে এই মাদারবোর্ডটি 100-র মধ্যে 100% রিপেয়ার করব। তো এই যে ক্যাপাসিটরগুলো হয়ে যায় শর্ট। শর্ট হওয়ার কারণে যে এই ধরনের সমস্যা হয়ে থাকে বা নানা ধরনের সমস্যা হয়ে থাকে, নো পাওয়ার বা পাওয়ার নিচ্ছে না বা নো ডিসপ্লে, এই ধরনের শর্ট হয়ে থাকে। কিন্তু কোনো একটা বিদ্যুৎ সংযোগ বা কোনো একটা ভোল্টের সমস্যা, আপনাদের বুঝতে হবে যে কোনো সেকশনে মনে হয় যে ভোল্ট যায়নি, সেই ধরনের সমস্যা হয়ে এই মাদারবোর্ডটা সমস্যা দিচ্ছে। তাহলে এটা হচ্ছে আপনাদের লজিকে থাকতে হবে। তো অনেকে যারা মাদারবোর্ড সেল করতেছে, মাদারবোর্ড বিক্রি করতে, যারা পিসি বিল করতেছে, তারা বলতেছে অরিজিনাল কিভাবে বুঝতে পারবেন? আর ভাই, আপনি আইসির দিকে আসেন না? আইসির দিকে যদি আপনি আসতে পারেন, তো আইসিটা যদি আপনি একটা আইসির নাম বলতে পারেন যে এই আইসিটা এই, এবং এই আইসির 48টা পিন বা 40টা পিন কোন কোন সেকশনে লাগে, কোন কোন সেকশনে কত ভোল্ট দেয়, সেটা আপনি বলছেন, সেটা আপনারা বুঝাতে পারবেন না। তো
তো যারা নতুন মাদারবোর্ড নিতে যাচ্ছেন আমরা সাজেস্ট করব কোন মাদারবোর্ডটি ভালো, অবশ্যই আমাদের রিভিউগুলো দেখবেন এবং কোন মাদারবোর্ডের প্রাইস কত সেটাও আপনারা এই রিভিউগুলো দেখবেন। এবং যারা প্রকৃত যারা কম্পিউটার সায়েন্স নিয়ে যারা ইঞ্জিনিয়ারিং করতেছেন বা মাদারবোর্ড রিপেয়ার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে রিপেয়ার করতে পারেন। এবং কোন মাদারবোর্ড কোন পিসির জন্য কোন জেনারেশনের জন্য বেটার হয়ে থাকে, কোন জেনারেশন এবং কোন আইসি এই মাদারবোর্ড থেকে খুবই ভালোভাবে ভালোভাবে ভোল্ট দিতে পারে, কোন আইসি সেই আইসি ভালোভাবে ভোল্ট দিতে পারে সেটাও আমরা বোঝাবো। তো অবশ্যই আমরা যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা এই ক্যাপাসিটারগুলো তোলানোর পরে এগুলো আমরা এখন তোলানোর পর এগুলো এখন আমরা চেঞ্জ করে দেব। অবশ্যই এই সেম ক্যাপাসিটার লাগিয়ে দিতে হবে 12 ভোল্টের সেম ক্যাপাসিটার। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই ক্যাপাসিটারগুলো আমরা তুলে ফেলছি। তো মাদারবোর্ডে ক্যাপাসিটার ছিল এই ক্যাপাসিটারগুলো তুলছি। এবং যারা প্রতিনিয়ত যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা যত বেশি শেয়ার করে দেবেন তত বেশি আমরা ভিডিও দেব এবং তত বেশি আপলোড করব। আর আপনাদেরও আমরা সহযোগিতা থাকব এবং খুব কম টাকার মধ্যে আপনাদেরকে মাদারবোর্ডগুলো রিপেয়ার করে দেব এবং আপনাদেরকে মাদারবোর্ড বা পিসি বিল্ডের জন্য ভালো ভালো রিভিউ নিয়ে আসব। আমাদের এরপরে যে পিসি বিল্ড এবং মাদারবোর্ডের রিভিউ এবং এসএসডির যে রিভিউগুলো আমরা কিন্তু ভালোভাবে আপনাদেরকে বুঝাই দেব এবং পুরো চিপস থেকে আমরা বুঝাই দেবো যে কোন চিপসের কোন সিগনালে আপনাদের ভোল্ট গেলে কোন মাদারবোর্ডটি লজিক্যাল এবং প্র্যাকটিক্যালভাবে আমরা খুবই ভালোভাবে আপনাদেরকে বুঝে দিতে দেব। তো আপনারা ধৈর্য সহকারে আমাদের যে চ্যানেলটি আছেন প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড দেই, প্রতিনিয়ত আপনারা মাদারবোর্ড রিপেয়ারের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করে দেবেন তত বেশি আমরা মাদারবোর্ডের রিভিউয়ের ভিডিওগুলো দেব এবং তত বেশি আমরা যে ভিডিও প্রতিনিয়ত ছাড়বো। আর অবশ্যই যে আমাদের ভিডিওগুলো যারা বুঝে না, আমার যে রিপেয়ারে কথাগুলো বুঝে না বা আমাদের কাছ থেকে যারা ওভারটেক করে থাকে বা বিভিন্ন দোকান বা বিভিন্ন শপে দিয়ে থাকে তারা মাদারবোর্ড রিসিভে করে না নাকি, আমাদের প্রত্যেকটা কাস্টমার যে মাদারবোর্ড সার্ভিসিং করার জন্য যে পাঠিয়ে দিয়েছে আমরা প্রত্যেকটি বোর্ড হয়তো প্রত্যেকটা ভিডিও দেওয়া আমাদের সম্ভব না, প্রত্যেকটা আমরাও তো ব্যস্ত থাকি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেওয়া সম্ভব না এবং আমরা তো হয়তো আমরাও তো কাজে ব্যস্ত থাকি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেওয়া সম্ভব না। এই বলে যে ভাই আমার ভিডিওটা দেন, আমার ভিডিওটা দেন, আসলে কি প্রত্যেকটা ভিডিও তো করার মতো আমাদের সময়ও থাকে না, আমাদেরকে অনেক কাজ করতে হয়। তো আমি ভিডিওর মাঝখানে কেন বললাম, কারণ অনেকজন আমাদেরকে বোর্ড পাঠিয়ে দিচ্ছে আবার বলতেছে যে ভাই প্রতিদিন আমাদেরকে আমাদের ভিডিওগুলো দেন। অবশ্যই এইগুলো আমাদের দেওয়া সম্ভব না, প্রত্যেকটা ভিডিও যে দেওয়া সম্ভব না, সপ্তাহে একটা দুটো কাস্টমারে দিয়ে দিলাম আর না হলে এইরকম হবে আর কি। প্রতিনিয়ত আমরা দেব মাদারবোর্ডের রিপেয়ার ভিডিও প্রতিনিয়ত দেব। আর অবশ্যই ক্যাপাসিটার যারা লাগাবেন অবশ্যই যাদের স্টুডেন্টগুলো আছে, আমাদের যে স্টুডেন্টগুলো আছে তাদের উদ্দেশ্যে আমি কথাগুলো বলি। তো যারা ক্যাপাসিটারগুলো লাগাবেন তো অবশ্যই খুব ভালোভাবে লাগাবেন, কেননা ক্যাপাসিটারগুলো মোস্ট ইম্পর্টেন্ট এবং এখান থেকে সার্কিটটা ক্যাপাসিটার লাগার ক্ষেত্রে আপনারা কেন, আমিও অনেক মাদারবোর্ড শর্ট সার্কিট করে ফেলছি। আমিও অনেক সময় নতুন যখন কাজ করি তখন কিন্তু অনেক সময় অনেক মাদারবোর্ড আমি শর্ট সার্কিট করে ফেলি বা যে আইসিটা শর্ট করে ফেলি। তো অবশ্যই সতর্ক সহিত আপনাদেরকে বলি যারা আমাদের স্টুডেন্ট রয়েছেন বা আমাদের নাম্বারটা মিস হয়ে গেল, তো যারা আমাদের স্টুডেন্ট রয়েছেন, যারা আমাদের প্রতিনিয়ত যারা ভিডিও দেখেন তারা অবশ্যই যারা কাজ করতেছেন নিজেরাই কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, তো তারা অবশ্যই তো কাজ ভালো করে করবেন। তো ভিউয়ার্স এই যে আমাদের ক্যাপাসিটারটি যে লাগাইলাম এই যে ভ্যালু দেখাচ্ছে, আমরা পরের ক্যাপাসিটারে যাব, আগে কিন্তু ভ্যালু দেখায়নি। তো যাকে আগে আমার বলাও হয়নি, কেননা সব কথা সব ভিডিওতে বলাও উচিত না। তো এখন দেখাচ্ছে ভ্যালু দেখাচ্ছে, আপনি আগের ভিডিওটি আবার দেখবেন তখন কিন্তু ভ্যালু দেখেনি। তো মূল হচ্ছে যে এই ক্যাপাসিটারগুলো, তো অর্থাৎ ক্যাপাসিটার ভালো হয়েছে 100-র মধ্যে 100% মাদারবোর্ড ডিসপ্লে দিবে। আগে আপনারা এই মাল্টিমিটারে দেখবেন যে পাওয়ার দেওয়া যাবে কি না বা কোনখানকার সমস্যা, এরপরে স্ক্যামেটি ডায়াগ্রাম দেখতে পারেন, সব কিছুই দেখতে পারেন। তো এই ধরনের যাদের সমস্যা নিয়ে ভুগতেছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখে আপনারা রিপেয়ার করতে পারবেন। যারা রিপেয়ার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের
যাদের হেল্পের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমরা অবশ্যই সাহায্য করব। কাস্টমার যত বেশি ফোন করবে আমরা তত বেশি খুশি হয়ে থাকি। তো আমরা ল্যাপটপ এবং ডেস্কটপের মাদারবোর্ডগুলো কাজ করি, কিন্তু আপনারা যে মোবাইলের মাদারবোর্ড অনেকে ফোন করে বলে বা এই ধরনের কিন্তু আমরা কাজ করি না। আপনাদেরকে পুরো ক্লিয়ার করে বলে দেই, কেননা এই ধরনের আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নীলফামারী। অনেকে ফোন করে বলে যে ভাই আপনাদের ঠিকানাটা কোথায়? এত কিছু দেখলেন, আমাদের অ্যাড্রেসটা দেখলেন না? অবশ্যই আমাদের অ্যাড্রেসটা কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখবেন যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নীলফামারী, এবং নীলফামারী সদরেই আপনারা বোর্ডগুলো পাঠিয়ে যাদের যে সমস্যাগুলো তারা অবশ্যই যে পাঠাতে চাচ্ছেন বা ল্যাপটপের মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের যে নীলফামারী সদরেই আপনারা দিতে পারেন। নীলফামারী সদরে দিলেন আমরা যে কোনো কুরিয়ারে মা কম্পিউটার নেম দিবেন, মা কম্পিউটার অ্যাড্রেস দিবেন হচ্ছে নীলফামারী, এবং ফোন নাম্বার আমার ৩২৮টি, যে এই ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া রয়েছে। এই ফোন নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই রয়েছে। তো আপনারা যারা ভালোভাবে কাজ করতে চাচ্ছেন এবং কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এবং যাদের হেল্পের প্রয়োজন, যারা কাজ আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে দেখে আপনারা কাজ শিখতেছেন এবং আপনাদের হেল্প করার জন্য প্রয়োজন বা প্রয়োজন বোধ মনে করেন, তো অবশ্যই করতে পারবেন। তো এই যে মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়েছে, কেননা আমাদের ডিসপ্লেটা একটু সমস্যা, তো তাই আর কি। কেননা আমাদের জিনিস তো বলে কথা, আমরা তো আবার নতুন জিনিস ইউজ করি না। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।